আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করি। আজকে আবার নতুন একটা কাজ নিয়ে এসেছি, যদিও সেটটা চায়না সেট। আপনাদেরকে ফার্স্টে আমি একবার মডেলটা দেখাই এবং সেটটার কানেক্টর চেঞ্জ করা লাগবে। দেখতে পারতেছেন কানেক্টরটা কিন্তু ভাঙ্গা। মেমোরি বেজের উপরে যে কানেক্টরটা আছে, আমি আঙ্গুল দিয়ে আপনাদেরকে ক্লিয়ার দেখানোর চেষ্টা করতেছি। সমাধান বাংলা চ্যানেলটা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে মনোযোগ সহকারে কাজটা দেখতে থাকুন। বন্ধুরা, আমি কাজটা শুরু করছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আস্তে আস্তে সেটটা খুলতে হবে, যাতে পুরাতন সেট অনেক সময় অনেক জায়গা নাট খোলার পরেও অনেক জায়গার থেকে অটোমেটিক খুইলে যায়, কাস্টমারে মনে করে ভেঙে ফেলায়। সেক্ষেত্রে আপনি অ্যালার্ট থেকে কাজ করবেন, তাহলে আপনার কাজটা করতে সুবিধা হবে। আমাদের মূলত এই সেটটার সমস্যা হলো কানেক্টরের সমস্যা। এবং কানেক্টর যদি চেঞ্জ করতে হয়, ব্যাটারি কানেক্টর, সেক্ষেত্রে কিন্তু আমাদের পুরো মাদারবোর্ডটাকে আলাদা করে নিতে হবে। আর আমরা যদি চালাই করে কোনো মতে একটা একটু দাঁত লাগাই দিই, সেক্ষেত্রে কাজটাও ভালো হবে না, প্লাস টেকসই হবে না, আবার দোকানের বদনাম হবে। আমরা যেহেতু কাজ করব, যে কোনো কাজ সুন্দর করে কাজটা করব মনোযোগ সহকারে, এবং কাজটা যাতে সুন্দর হয়। আপনার কাজ সুন্দর হইলে এরপরে আবার কাস্টমার আপনার কাছে আসবে। আর আপনি যদি একবারে চালাই করেন বা কাজে খারাপ করেন, দ্বিতীয়বার আপনার কাছে আপনার কোনো দিন কাস্টমার আর আসবে না। সেক্ষেত্রে আমি যে কথাগুলো বলতেছি আপনাদের ভালোর জন্য কথাগুলো যদিও বলতেছি। আমাদের ডিসপ্লে কিন্তু এই ডিসপ্লেটার লাইন এক সাইডে। আমি আস্তে আস্তে সেটটা খুলতে আছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ডিসপ্লে এই স্পিকার সেকশনটাও সুন্দর করে জায়গায় নিতে হবে। আমি ডিসপ্লে ও স্পিকার সেকশন পুরোটাই আলাদা করছি। এখন কিন্তু আমরা এখানে যেহেতু হেড দিয়ে উঠাবো, যদি আমরা নিচের বাটন সেকশনগুলো না জাগাই নিই, সেক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই ক্ষতি হবে কাজের। আর প্রতিনিয়ত চেষ্টা করবে স্টেপ বাই স্টেপ কাজটা ফলো করলে আপনার দ্বারাও কাজটা কমপ্লিট করা সম্ভব। আমি কাজটা ক্লিয়ার ভাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা সর্বপ্রথমে একটু পেস্ট দিয়ে নেব, পেস্ট দিয়ে জিনিসটাকে সুন্দর করে খুলবো। এরপরে আর একটা কানেক্টর আমি নিয়ে নিয়েছি, সেই কানেক্টরটা আপনাদেরকে সুন্দর করে লাগিয়ে দেখাবো। আমরা কানেক্টরটা খোলার সময় অবশ্যই হট গান দিয়ে খুলবো, যাতে আমার সেটটা কোনো রকম কোনো ক্ষতি না হয়। কানেক্টরের পাশে মেমোরি বেস আছে, চার্জিং পোর্ট আছে, সুন্দর করে এরা কাজটা করার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আমরা কিন্তু অলরেডি কানেক্টরটা খুলে ফেলাইছি এবং সুন্দর করে তাতাল দিয়ে সোল্ডারিং করে নেব প্রত্যেকটা গাঁট। সেক্ষেত্রে আমাদের কাজটা করতে কিন্তু অবশ্যই সুবিধা হবে। আমরা যদিও একটু রাং লাগাই নিছি যাতে কানেক্টরটা খুব মজবুত হয়, এজন্য আমরা রাং লাগাই নিছি। এখন আমরা কানেক্টরটা অবশ্য বসানোর আগে হটগান দিয়ে সুন্দর করে হিট দিয়ে নেব যাতে কানেক্টরটা বসাইলে সুন্দর মতন বসে। অবশ্য কানেক্টরের পিছনে অনেক সময় এই যে থাকে, এগুলা অনেক সময় ভিতরে চায়না সাইডে কানেক্টর কিন্তু অরিজিনাল সবসময় কিনতে পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা যে কানেক্টরের এগুলো আছে এগুলো কাইটে দিলে আমার যতটুকু ধারণা এগুলা সুন্দর হবে। আমি যে কানেক্টরটা কাইটে দিছি আশা করি আমার কানেক্টরটা এখন লাগাই দিলে সুন্দরভাবে মেশবে এবং মজবুত হবে। যদিও কাজ করার ভিতরে অনেক সময় কথা বলতে চাইলেও বলা যায় না, কারণ কাজের যাতে কোনো রকম উইথ না হয় সেই চেষ্টাটাই আমি প্রতিনিয়ত চেষ্টা করি। আর আমরা কাজ করার সময় অবশ্য প্রত্যেকটা কাজটা কিন্তু সুন্দর করে করব। ভাই ওই ওই আমার চার্জারটা ফাটাই দেখো এটা বাইরে, আমার চার্জার
আমি যে কানেক্টরটা লাগাইছি, কানেক্টর আশা করি সুন্দরভাবে মজবুত হয়েছে। এখন আমি একবার আপনাদেরকে কানেক্টরটা লাগানো হয়েছে কিনা এটা ক্লিয়ার করে একবার চালু করে দেখানোর চেষ্টা করবো। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। বিসমিল্লাহ, আল্লাহ রসুল আল্লাহ। আপনারা দেখতে পারতেছেন আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতে পারতেছেন। অনেক সময় কাজের ধান্দা থাকলে আসলে ক্লিয়ার করে দেখানো সম্ভব হয় না, এই জন্য আমি দ্বিতীয়বার আপনাদেরকে চালু করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আশা করি ক্লিয়ারভাবেই দেখতে পারতেছেন যে আমার সেটটা কিন্তু ফুলভাবে ক্লিয়ার হয়েছে, যদিও এই জিনিসটা কিন্তু ফুলভাবে করা সম্ভব না। সমাধান বাংলা চ্যানেলে সুন্দর সুন্দর কাজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী সামনে কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।